ওকে বন্ধুরা, তো চলে আসলাম আবারও আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে দেখতে পাচ্ছ প্রচুর এখানে নেকব্যান্ডের কালেকশান এসছে, ঠিক আছে, বোটের সমস্ত অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, তো ভিডিওটা দেখানোর এইটাই কারণ হচ্ছে যে আমরা কথা দিয়েছিলাম যে ফেব্রুয়ারি মাসে অফার দেবো, যেহেতু সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে এইগুলো আছে, সেই কারণে। আর সেই কারণেই তোমাদেরকে বলে রাখি, বোটে কিন্তু একদম প্রচুর ডিসকাউন্ট আছে বোটের মালে, যেটা কিনা তোমরা কোথাও পাবে না, শুধুমাত্র আমার কাউন্টারেই পাবে। আর তোমরা জানো যে আমরা বোটে ঠিক কতদিন গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে থাকি অফার সিজনে, তো সেরকমই পাবে। আমি এই ভিডিওর মাধ্যমে রিলিজ করলাম না কোনো দাম বা কিছু, কারণ জানোই এত বড় একটা ব্র্যান্ড, আমরা কোনো কিছু রিলিজ করতে পারি না এইভাবে ভিডিওর মাধ্যমে। তার জন্য তোমাদেরকে দেখিয়ে রাখছি যে এখানে কিন্তু প্রচুর কালেকশান এসছে, প্রচুর হেডফোন বোটের কিন্তু প্রচুর মাল এসছে, দেখে নিতে পারো। এখানে সমস্ত ওয়্যার থেকে আরম্ভ করে তোমার ওয়্যারলেস, নেকব্যান্ড, সমস্ত কিছু ডিসকাউন্ট প্রাইসে পাবে। আচ্ছা, তো এপাশে চলে আসে আমাদের এপাশে এয়ারডপসের কালেকশান। তো এয়ারডপসে কিন্তু একদম মানে এক্সক্লুসিভ, পুরোপুরি এক্সক্লুসিভ কালেকশান দেখতে পারো। এইসব কালেকশান তোমরা পাবে না, খুব কম বাজেটে এটা আছে। এটা কিন্তু ছোট এয়ারপড যেটা বলে, একদম ছোটোটা, এটা আছে টাচ সেন্সারের মধ্যে, খুব কম দামে এসছে, খুব কম দামে একদম। আরেকটা কালার দেখিয়ে রাখি, এইটা। তো এগুলো কিন্তু এক একটা এক এক রকমের ভ্যারাইটিস বা এক একটা এক এক রকমের ফিচার্স আছে। তোমাদের ভিডিও করার একটাই আমার কারণ, জাস্ট কালেকশানটা দেখিয়ে নিলাম, কারণ সমস্ত কিছু কিন্তু স্ট্যাটাসে দেখানো আমার পক্ষে পসিবল নয়। জাস্ট কাউন্টারে আসো, আর এটাই বলবো যে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু বলে দিতে যতটা সম্ভব হয় আমি বলে দেবো বা কিছু। আর দোকানে আসলে সবথেকে ভালো হয়, এটাই বলবো তোমাদেরকে। প্রচুর কালেকশান আর প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটিস, প্রচুর কিছু দেখতে পারো। আর প্রতিটা মাল কিন্তু এখানে বলে রাখি, বোটের কিন্তু একদম অরিজিনাল অফিসিয়াল মাল। প্রতিটা মাল কিন্তু গ্যারেন্টি পাবে উইথ বিলের সাথে, একদম দোকানের পাকা বিল হবে। আর কোনো রকম প্রবলেম হবে তোমাদেরকে বোটের কোনো রকম কোনো জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে না, সম্পূর্ণটা আমার কাছে রিটার্ন পেয়ে যাবে। যা প্রবলেম হবে সমস্ত কিছু আমি দিয়ে দেবো, কিন্তু শুধু ভেঙে আর ছিঁড়ে এনো না, কোনো রকম ভাঙাভাঙি করে এনো না, ব্যাস বাদবাকি যা প্রবলেম হবে সব আমি দেবো। তো এটাই বলার ছিল ভিডিওর মাধ্যমে। জানি না ভিডিওর মাধ্যমে কতটা কি আমি বোঝাতে পারলাম বা কতটা কি দেখাতে পারলাম। এখানে কিন্তু টোটাল প্রচুর সব নতুন কালেকশান। এই সব কালেকশান কিন্তু বোটের এখনও পর্যন্ত, অনলাইন ছেড়ে দাও, অনলাইনে তো টোটালটাই ফেক দেখাচ্ছে। এগুলো কিন্তু তোমরা অন্য কোনো কাউন্টারে পাবে না, এইসব কালার, এইসব ভ্যারাইটিস কিন্তু তোমরা পাবে না, এতটুকু গ্যারেন্টি দিয়ে বলে রাখি। আর আরেকটা, যারা খুব কম বাজেটে, এই মালটা বারবার হাইলাইট করছি এই কারণে, যারা খুব কম বাজেটে বারবার বলে রাখছি, খুব কম বাজেটে যারা ছোটো এয়ারডপস চাইছিলে ছোটোর মধ্যে, তাদের জন্য কিন্তু নিয়ে চলে এসেছি এইটা, ঠিক আছে। তো আশা করছি স্টক মোটামুটি থাকবে, কিন্তু শেষ হলেও তার মধ্যেও আমাদের ঢুকে যাবে। এটা কিন্তু অনলি ফর সরস্বতী পুজো আর হচ্ছে ভ্যালেন্টাইন্স ডেও, তার জন্য, ঠিক আছে। আমরা 1 তারিখ থেকে 28 তারিখ অবধি কিন্তু এই সব মালগুলো সব ডিসকাউন্ট প্রাইসে বেচবো, সমস্ত মাল। আর গ্যারেন্টি পিরিয়ডও বেশি আছে, যারা নাও তারা জানো, আমি বারবার বলছি ভিডিওতে আমি রিলিজ করতে পারছি না পুরো সব কিছু। তো অবশ্যই বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে শেয়ার করো, বন্ধুবান্ধবের মধ্যে জানিয়ে দিও। এই সবে মাল ঢুকলো তাই আমি একটু হাঁপিয়ে যাচ্ছি, জাস্ট কিছু মাইন্ড করো না। টাটা, বাই বাই।